আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কিন্তু নিম গাছ। এই নিম গাছের পাতা কিন্তু মানুষের যেমন উপকার কাজে লাগে, ঠিক তেমনি কিন্তু পাখিদেরও খুব কাজে লাগে। তো এখানে যে দেখতে পেয়েছেন কচি কচি পাতা বেরিয়েছে, এগুলোই আমার বাজরিকার পাখির সেটআপে আর ককটেল পাখির সেটআপে দেওয়া হবে। ওরা খুবই সুন্দর কিন্তু ভালোভাবে খাবে। তো আমার হাতে কিন্তু পাখির এই যে নিম পাতাগুলো সেগুলো কিন্তু পাড়া হয়ে গেছে। এগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, ধুয়ে জলটা ঝেড়ে দিয়ে তারপর পাখিগুলোকে কিন্তু এগুলো দিতে হবে। আমি চলে এসেছি পাখির সেটআপে। দেখুন পাখিগুলো খাবার জন্য কিরম করছে দেখুন।